হ্যালো বাইকার্স, এই যে দেখতে পাচ্ছেন ইয়ামাহা এসজেডআর বাইকটি, এটি সমস্যা ছিল যে মানে লং টাইম চালানোর পরে একটি শব্দ হচ্ছিল। যখন মানে বাইকটি স্টার্ট বন্ধ হয় তখন একটি শব্দ হচ্ছিল। তো এইখানে শব্দটি আমরা সেই জন্য খুলেছি ম্যাগনেটের সাইডে। দেখতে পাচ্ছেন এইখানে এই যে লাটটি থাকে এখানে ম্যাগনেটের 3টি লাটেই ভেঙে একেবারে টুকরো হয়ে গেছে। এই যে দেখুন